सुप्रिय शिक्षार्थीबृंद बर्तमान करोना महामारी रे बर्तमान परिवेश तुम्हरा सबा स्वास्थ्य विधि मेने चलबे एवं स्वास्थ्य सम्पर्के सचेतन थाकबे सबा। आज आमी तुम्हारे अनलाइन क्लासे प्रकाश घोष सहकारी शिक्षक हरिडाल यूनियन माध्यमिक विद्यालय पाइकगाछा खुलना आज के तुम्हारे हमें अनलाइन क्लासे अष्टम श्रेणी एक क्लास निब अनुशीलनी 6.1 अर्थात समाधान से अपनयन पद्धति समाधान पद्धतर एक अंक तुम्हारे कर आज के तुम्हारे अपनयन पद्धति क्यों समाधान तुम्हारा करवा सेटार सम्पर्क आज के तुम्हारे अनलाइन क्लैसे हमें थकब। देखो तुम्हारे प्रश्नटा देखो आगे 6.1 अपनयन पद्धति हमें बोर तुम्हारे शेषर जो अंकटा आर्था 26 जो अंकटा अपनयन पद्धति समाधान ये क्यों करते हैं अपनयन पद्धति सम्पर्क तुम्हारे धारणा नहीं तुम्हारे अंकटा आज के देख। देखो एखे आस प्लस वाई इज इक्ल टू ए माइनस बी एक्स माइनस बी वाई इक्ल टू ए स्क्वायर प्लस बी स्क्वायर ये प्रथम एक नम्बर समीकरण दी द्वितीयटा के नम्बर समीकरण हिसाब से व्यवहार करी। एखन अपनयन पद्धति करार समय देख जो एक्सर सहग एवं अथवा वायर सहग जेको एक सहग के एक और दुई नम्बर समीकरण सहगटा के एक ही नेब जाते जोग अथवा वियोग करते पारी। ताले देखो आमी जदि एक नम्बर समीकरणे ए द्वारा गुण करी ताले ए एक्स होच्छे एखानेओ ए एक्स होच्छे करते पारी अथवा आमरा दुई नम्बर वायर सहग दुटो एक ही करते पारी। ताले आमरा एखाने एक्सेर सहग के आमरा एक ही करार चेष्टा करी आमी जदि एक नम्बर समीकरण के ए द्वारा गुण करी एवं दुई नम्बर समीकरण के अन द्वारा गुण करी ताले देखो आमरा एई दुटो समान हो जाच्छे। ताले आमरा लिखी एक नम समीकरण के ए द्वारा एवं दुई नम समीकरण के अन द्वारा गुण करे তাহলে আমরা এক নম্বর সমীকরণকে এ দ্বারা গুণ করলে কি হচ্ছে দেখো এক্স প্লাস এক্সের সাথে এ দ্বারা গুণ করলে এক্স ওয়াই এর সাথে কি করব প্লাস এ ওয়াই ইকুয়াল টু এ স্কয়ার মাইনাস এ বি। দেখো এক নম্বর সমীকরণকে যখন আমি এ দ্বারা গুণ করব তখন এক্স প্লাস ए वाई इक्वल टू ए के ए द्वारा गुण कर ले स्क्वायर माइनस बी साथे ए गुण कर ले ए बी एट हो गल एबार दुई नम्बर समीकरण बोलछि अन द्वारा जा गुण करब कि आमादेर ताई थेके जाए अर्थात ए एक्स माइनस बी वाई इक्वल टू ए स्क्वायर प्लस बी स्क्वायर। ताहले आमरा कि करब आमरा जदि एक अपशन एक्स चलक तुले दीते जाए वियोग करते देखो हमें वियोग करने के प्लस थकले माइनस माइनस थकले प्लस प्लस आसे माइनस माइनस हमारे एखे देखो एक्स प्लस एक्स माइनस एक्स केटे जाए तो ये थकल कि तुम्हारे ए वाई प्लस बी वाई जख आप चिन्ह परिवर्तन करब नीचेटा हमें क्योंकि चिन्ह परिवर्तन कर नतून जो चिन्हट बसा अर्थात प्लस थकले माइनस माइनस थकले प्लस हमें से ही चिन्हटा के व्यवहार करते हैं अर्थात प्लस एक्स माइनस एक्स केटे गल और ये देखो प्लस ए वाई प्लस ए वाई तेल ए वाई प्लस बी वाई एखे देखो प्लस ए स्क्वायर माइनस ए स्क्वायर केटे जाए थकल कि माइनस ए बी माइनस बी स्क्वायर
এখানে প্লাস এ স্কোয়ার মাইনাস এ স্কোয়ার যদি কেটে যায় তাহলে এখানে থাকলো মাইনাস এ বি মাইনাস বি স্কোয়ার, তাহলে আমরা লিখলাম কি মাইনাস এ বি মাইনাস বি স্কোয়ার। এবার আসি আমরা এখান থেকে আমাদের কি কমন যাচ্ছে, এ ওয়াই মাই প্লাস বি ওয়াই উভয়ের ভিতরে আমাদের ওয়াই আছে, তাহলে ওয়াইটাকে আমরা কমন নিই, তাহলে ওয়াই কমন নিয়ে অর্থাৎ ভাগ করা, ওয়াইকে ওয়াই নিলে এখানে থাকছে এ প্লাস বি। এখানে আমরা কি কমান নিতে পারি দেখো, মাইনাস বি যদি আমরা কমান নিই তাহলে মাইনাস বি কমান নিলে কি থাকবে এখানে এ প্লাস বি, মাইনাস যদি কমান নিয়ে হয় মাইনাস ব্র্যাকেটের আগে যদি মাইনাস কমান নেওয়ার সঙ্গে সঙ্গে ভিতরের চিহ্ন কী হয়ে যায় পরিবর্তন হয়ে যায়, তাহলে মাইনাস বি যখনই আমি কমান নিলাম তাহলে এখানে থাকলো এ মাইনাস কমান নেওয়ার সাথে সাথে এখানে চিহ্ন পরিবর্তন প্লাস, আর বি স্কোয়ার থেকে বি কমান নিলে একটা বি থাকবে, বা ওয়াই ইকুয়াল টু তাহলে কী হবে মাইনাস বি ইন্টু এ প্লাস বি বাই এ প্লাস বি। দেখো এই এ প্লাস বি এইটা আর এটা কেটে যায় তাহলে কী থাকে, অর্থাৎ ওয়াই ইকুয়াল টু কী থাকবে মাইনাস বি, তাহলে ওয়াই এর মান কী হচ্ছে মাইনাস বি। আমরা এই মাইনাস বিটাকে আমরা এক অথবা দুই যে কোনো একটা সমীকরণে বসিয়ে দিলে আমরা কী পা কিসের মান পাবো এক্সের মান, আমাদের এখানে সমাধান করা অর্থাৎ এক্স এবং ওয়াইয়ের মানটাকে বের করতে হবে। তাহলে দেখো তোমরা এটা খেয়াল করো, এখান থেকে একটু বুঝে নাও আরেকবার, আমি এখানে চিহ্ন পরিবর্তন করছি, করে আমরা বিয়োগ করার পরে কী হচ্ছে আমি এই দুটো অপশান থেকে আমি ওয়াই কমান নিচ্ছি, তাহলে এ প্লাস বি আর এখান থেকে মাইনাস বি কমান নিতে থাকবে এ প্লাস বি, ওয়াইয়ের সাথে এ প্লাস বিটা গুণ আকারে আছে, এবার কি হলো ভাগ হয়ে গেল, এই দুটো কেটে যায় এ প্লাস বি কেটে গেলে থাকলো কি ওয়াই ইকুয়াল টু মাইনাস বি। এবার ওয়াইয়ের মানটা আমরা এক নম্বর সমীকরণে বসাবো, তাহলে তোমরা এই প্রথম তুলে নাও আগে আমি মুছে দিতে হবে আমাকে, তাহলে আসি আমরা ওয়াইয়ের মান এক নং সমীকরণে বসিয়ে পাই। আমার এক নম্বর সমীকরণটা কী আছে দেখো, তবু আমি লিখে দিই তোমাদেরকে আরেকবার, এক্স প্লাস ওয়াই ইকুয়াল টু এ মাইনাস বি, বা এক্স প্লাস ওয়াইয়ের মান আমরা কী পাইছিলাম মাইনাস বি, ওয়াই সমান কী পেয়েছিলাম মাইনাস বি সমান সমান এ মাইনাস বি, বা এক্স প্লাসে এবং মাইনাসে প্লাস মাইনাসে কী হবে মাইনাস, এক্স মাইনাস বি ইকুয়াল টু এ মাইনাস বি, বা এক্স ইকুয়াল টু এ মাইনাস বি মাইনাস বি বসে গেলে প্লাস বি। তাহলে আসি এই দেখো প্লাস প্লাস বি এবং মাইনাস বি কেটে গেল, এটা এটা কেটে যায় অর্থাৎ এক্স ইকুয়াল টু কী পেলাম এ, তাহলে এক্সের মান কী পেলাম এ এবং ওয়াইয়ের মান পেয়েছি আমরা মাইনাস বি, তাহলে অতএব আমরা লিখতে পারি কি নির্ণেয় সমাধান এক্স কমা ওয়াই ইকুয়াল টু এক্সের মান কী পাচ্ছি এ আর মাইনাস বি। আমরা আবারও দেখি আমি ওয়াইয়ের মান পেয়েছিলাম, ওয়াইয়ের মান কয় নম্বর সমীকরণ বসাচ্ছি এক নম্বর, তাহলে এক্স প্লাস মাইনাস বি ইকুয়াল টু এ মাইনাস বি, তাহলে প্লাসে মাইনাসে মাইনাস বি মাইনাস বি বসে গেলে প্লাস বি, কেটে গেল প্লাস বি এবং মাইনাস বি, তাহলে এক্সের মান কী পেলাম এ, তাহলে নির্ণয় সমাধান এক্স ওয়াই সমান এ এক্সের মান এ এবং ওয়াইয়ের মান মাইনাস বি।
তোমরা তুলে নাও। তাহলে কিভাবে আমরা অপনয়ন পদ্ধতিতে সমাধান করলাম তোমরা দেখলে, তোমাদের ঠিক একইভাবে তোমরা একটা বাড়িতে কাজ করবে, একটা বাড়ির কাজ দিয়ে তোমরা বাড়িতে এই অঙ্কটা করবে, একই পদ্ধতিতে অপনয়ন পদ্ধতিতে 6.1 অনুশীলনীর 20 দাগের অঙ্কটা দিব তোমাদেরকে। আমি তুলে দিই, এটা বাড়ির কাজ। x প্লাস এ ওয়াই ইকুয়াল টু বি, x মাইনাস বি ওয়াই ইকুয়াল টু সি। তাহলে তোমরা এটা তোমাদেরকে বাড়ির কাজ থাকবে। আমার আজকের ক্লাস এ পর্যন্ত, সবাইকে ধন্যবাদ, সবাই সুস্থ থেকো, সুন্দর থেকো।